আজকে আমি প্যাটার্ন সিং বা ভেলকুয়েটাস AMS 210 মেশিনের আপনার যদি ইরোর 31 আসে, ইয়ার লো প্রেশার যদি লেখা আসে, সেক্ষেত্রে আপনার কীভাবে রিমুভ করবেন তা আজকে আমি দেখাবো। তো ভিডিওটা শুরু করা যাক, না টেনে সম্পূর্ণভাবে দেখবেন। আপনাদের এখানে ইরোর আসছে 31 লো ইয়ার প্রেশার। তো এটা আপনি রিমুভ করবো কীভাবে তা আপনারা দেখাবেন। AMS 210 EN মডেলের। তো সর্বপ্রথম আপনারা সুইচ দেবেন, সুইচ দিয়ে আপনারা রেডি করলে দেখবেন এখানে আপনার সুইচ দিলাম আমি, দেখেন আপনারা এখন রেডি করতেছি। রেডি করার সাথে সাথে দেখেন আপনাদের আবারও ইরোর 31 দেখছি, লো ইয়ার প্রেশার। তো এটা আমি রিমুভ করবো। রিমুভ করার জন্য আপনাদের মেশিনের সুইচ আবার অফ করতে হবে, অফ করে আবার অন করতে হবে। আমি আবার অন করলাম, দেখেন আপনারা মেশিনের সুইচ আমি অন করার পর আপনাদের যে এম বাটন আছে, এম বাটনটা প্রেস করবেন। এম বাটন প্রেস করে ওই যে আপনার ওয়ান লেখা আছে, ওয়ান মেশিন, একটা দেখা আছে, এটার চেপে আপনার উপরের বাটনটা আছে, উপরের বাটনটা ক্লিক করবেন। এই যেটা চাপার পরে আপনার U108 ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে সলোনার বাল্ব আছে, এই সলোনার বাল্বে ক্লিক করার পরে সিলেক্ট বাটন ক্লিক করবেন। সিলেক্ট বাটন ক্লিক করার পরে আপনার ক্রস বাটনে চেপে মেশিনের রেডি বাটন চেপে রেডি করবেন। রেডি করার সাথে সাথে দেখলেন এখন আগে আপনার ইরোর আসলো 31, এখন ইরোর আসে নাই, মেশিন রেডি হয়েছে। আমি এখন চালিয়ে দেখাচ্ছি আপনাদের, একটু চালালাম, আমি আবার চালিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন এখন চালিয়ে দেখাচ্ছি, আমি আবার স্ক্রিন করতেছি। তো দেখেন আগে আপনাদের মনিটরে 31 আসলো ইরোর, তো এখন আপনাদের ইরোর আসে না 31। এভাবেই আপনারা 31 আসলে ইরোর এভাবেই রিমুভ করবেন, ঠিক আছে। আমি আবার আরেকটু চালিয়ে দেখাচ্ছি, দেখেন আপনারা সুন্দরভাবে দেখেন। ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং আমার চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব এবং কি পাশে বেল বাটনটি ক্লিক